গোপ্রোর জন্য কিছু গুডস কিনেছি চায়না থেকে। সো ক্যামেরা, তারপরে স্ট্যান্ড, ব্যাটারি সবগুলো রাখা যাবে। তারপর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেসিং। এটা চায়না থেকে আসছে, এগুলো সবগুলো চায়না থেকে আসছে, কারণ এটা হচ্ছে হ্যান্ডেল ফর ওয়াটার, মানে পানিতে করার জন্য। ক্যাপ ফর ক্যামেরা, carrying people. Handle, grip for camera, lungy light. Full light.